করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আপনার সবার এই তো ভালো আছে বাবা। ব্যাটারিটা দেখেন, ব্যাটারি নষ্ট হয়ে যাবে, ভুলে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা লোকের টেলিফোন, এটা আমার দিছে, একটু দেখেন তো ভাই। আমার লোক আছে, সঙ্গে আমার দাও। তার কি হয়েছে? বাকি সব ভালো আছে নি? এই তো ভালো আছে সব ভালো।